আজকে রান্না করব, এখানে পাঙ্গাস মাছ ভুনা করব আর এখানে মুরগির মাংস রান্না করব। এখানে আদা রসুন বাটা দিচ্ছি, লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, এগুলো দিয়ে দিব। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরা, কেটে দিয়ে রাখা মাংসগুলো দিয়ে দিব। মাখা জল দিয়ে দিব। তেজপাতা, এখানে পাঙ্গাস মাছ আর এখানে মুরগি রান্না হচ্ছে। একটা আলু দিয়ে দিচ্ছি। এখানে জালি কুমড়া রান্না করছি, এখানে পাঙ্গাস মাছ ভুনা করতেছি, এখানে মুরগির মাংস আলু দিয়ে ঝোল ঝোল করে রান্না করব। এখানে ভেন্ডির ভর্তা, এখানে ডাউল। এটা আমার মুরগির মাংস রান্না কমপ্লিট। দেশি মুরগি আলু দিয়ে ঝোল ঝোল করে রান্না করছি।